মুরগির খাবার তৈরি। এই যে অল্প অল্প করে এটা হচ্ছে আমার মুরগির স্পেশাল খাবার, যা খেয়ে অতি দ্রুত আমার মুরগিগুলা বাড়তেছে। আলহামদুলিল্লাহ, এই খাবারের বানানোর নিয়মটা আমি নিজেই আবিষ্কার করছি। আমাদের ChatGPT রোবট এবং এদের একটু চিন্তা ভাবনা করে কম খরচে এই খাবারটা আবিষ্কার করছি। এটা মুরগি যেমন খেতে পছন্দ করে, ওরকম খরচটাও খুব কম। এখানে ফিড দিলে এক বেলায় 70-80-100 টাকার মতো খাবার লাগে। এখানে ফিড অল্প থাকে, সব মিলে 50-60 টাকার খাবার। আর ওই নিয়মটা জানতে চাইলে আমাকে বলবেন। আসসালামু আলাইকুম।